হ্যালো ভিউয়ার্স, এটি হচ্ছে মান্ডি ভিলা। মান্ডি ভিলার কয়েকটি কালার হয়, যেটা আমি ইতিপূর্বে বলেছি। এটা বলার অপেক্ষা রাখে না যে এই গাছটি অত্যন্ত সেন্সিটিভ। আমি বলেছিলাম গাছে অতিরিক্ত ফুল ফুটলে আমি আপনাদের সামনে দ্বিতীয় ভিডিও নিয়ে আসব, আমি আমার কথা রেখেছি। তো এই গাছটিতে প্রায় 12-15টি ফুল চলে এসছে এবং বর্ষাকালে কোনো খাবার দিন বলে আজকে খাবার দিলাম। খাবার দিয়েছি 10-26 গাছটি বড় হবে, নতুন শাখা হবে, প্রচুর ফুল আসবে। আর দিয়েছি সর্ষে খোলের ডাস্ট এবং অ্যাপসাম সল্ট, যেটা গাছের পাতা হলুদ হবে না। গাছটি অবশ্যই বাইরে রাখবেন, বৃষ্টির জল যাতে না জমে দেয় সেদিকে খেয়াল রাখবেন। আর এই সময় গাছে কিন্তু ছোটো ছোটো প্রুনিং করে নেবেন গাছ ফুল হয়ে গেলেই, কারণ নতুন করে গাছ তৈরি করার সময় কিন্তু এই বর্ষাকালটাকে আমরা বেছে নিই। যদি ভালো লাগে অবশ্যই রিলটিকে শেয়ার করবেন, ফলো করবেন, আর হ্যাঁ, পছন্দ হলে অবশ্যই লাইক মারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।